আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের মধ্যে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে আমাদের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো কেউ বললেন যে ভাই একটু কম ইউজের ভিতরে সেই মালও আছে, বিভিন্ন ব্র্যান্ডেরই আছে, যে শার্প, স্যামসাং, এলজি, র্যাংস, ডিপ, বিভিন্ন ব্র্যান্ডের। কিন্তু ভিডিও না টেনে আপনি শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর হয়তো অনেকে বলেন ভাই ঢাকার বাইরে কীভাবে কী দেন। তো আমাদের ঢাকার বাইরে যদি যারা নেন, যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, তার মাধ্যমে আপনি নিতে পারবেন। আর হয়তো আপনার কি অনেকেই বলেন ভাই মালগুলো ভালো হবে কিনা, কি আসার বিষয়, বা আপনারা কোনো চেঞ্জ করেন কিনা বা রিপেয়ার করে পেতেন কিনা। তো আমাদের এখানে ম্যাক্সিমাম আপনার রানিং ফ্রিজ, বাসাবাড়ির হয়তো এক্সচেঞ্জ করে, যাদের ছোট হয় এরা বড় কিনে, সেক্ষেত্রে রানিং ফ্রিজ। আর আমাদের এখানে প্রত্যেকটা মাল 4 দিন 5 দিন চালাইয়া টেস্ট করে তারপর আমরা মাল বিক্রি করি, তখন আমরা অ্যাড দিই। আর আপনাদের কোনো যে ভালো কোনো টেকনিশিয়ানও থাকে, সেই ক্ষেত্রেও আপনি এখানে এসে নিয়ে যেতে পারবেন। আর কেউ যদি পাইকারিও নেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন তাও আপনার এগুলো খুব কম দামে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনি ম্যাক্সিমাম আপনি যেখান থেকে ফ্রিজ কিনবেন না কেন, সব জায়গা থেকেই যেখান থেকেই কিনেন, আমাদের যে কিনতে হবে বিষয়টা তা না, আপনি যেখান থেকেই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। কারণ কষ্টের টাকায় ফ্রিজ কিনবেন, সব কিছু আপনি যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আর আমাদের ওয়ারেন্টিটাও এই ক্ষেত্রে আপনারা বলেন ভাই আমাদের হয়তো ওয়ারেন্টিটা কি ঢাকার পার্শ্ববর্তীতে আশেপাশে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, হয়তো কোনো কিছু হলে সেটা আমরা বাসায় করে দিয়ে থাকি। তো আমাদের 2টা নাম্বারই থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ 2টা নাম্বারই আছে। তো 2টা নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো চলেন বেশ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশ শুরু করি আজকের এই ভিডিও। ফার্স্টের আপনাদের দেখাচ্ছি আপনার কঙ্কা, এটা হলো গ্লাস ডোরের একটা ফ্রিজ, আপনার 1550, নিচে ডিপ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হলো গ্লাসের, এটা হচ্ছে আপনার নর্মাল, আর নিচেরটা হচ্ছে ডিপ, মানে 4টা ডয়ার। তো খুব সুন্দর একটা ফ্রিজ, সাইড পকেট সব। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করবো। তারপর আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা হলো শার্পের ব্র্যান্ডের, আপনার 1450 একটা ফ্রিজ। দেখেন একদম ফ্রেশের ভিতরেই। এটা হলো 1450, ব্র্যান্ডটা হচ্ছে শার্পের। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের। আপনার মাছ মাংস যা রাখবেন সেগুলো আইস হবে, তো চতুর্দিকে কোনো আইস হবে না। আর নিচেরটা হচ্ছে আপনার নর্মাল মাল, একদম ফ্রেশ। যাদের একটু কম বাজেট লাগে সেই ক্ষেত্রে। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 9,500 টাকা। প্রত্যেকটা মাল আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার, এখানে রিপেয়ারিং করলে সেটা আমরা বললেও দিই। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়। পরে আপনার আরেকটা দেখাচ্ছি আপনার স্যামসাংয়ের নন ফ্রস্টের 1450, দেখেন একদম ফ্রেশের ভিতরে, মালটাও ফ্রেশ, গ্যাস কম্প্রেসার, এটা হলো অরিজিনাল। এটা হচ্ছে আপনার ডিপ, আর নিচে হচ্ছে আপনার নর্মাল। এটা হলো নন ফ্রস্টের। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। বড় একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি গ্লাস ডোরের, এটা হলো সুপার ক্যাবিনেটর 1450, নিচে ডিপ, নিচে ডিপ উপরে নর্মাল, সুপার ক্যাবিনেটর। এটা হচ্ছে আপনার নর্মাল সাইড, যাদের মোটামুটি একটু মধ্যবর্তী ফ্যামিলি বা 2 জন 3 জন, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। আর নিচে হচ্ছে ডিপ 4 ডয়ারের। ডয়ারগুলো ওগুলো অনেক বড়, তবে আপনি মন চাইলে ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। 4টা ডয়ার, মানে অরিজিনাল সব কিছু। তো এই ফ্রিজটা আমাকে খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 9,500 টাকা। তারপর আপনার আরেকটা দেখাচ্ছি স্যামসাংয়ের, দেখেন এটা হলো 1650 একটা মাল, বড়, উপরে ডিপ, নিচে নর্মাল। তো আপনার এগুলো একটু সুযোগ সুবিধা কেমন আমি আপনাদেরকে বলি। মাছ মাংস যা রাখবেন এগুলো আপনার আইস হবে। এটা হলো আপনার এই কুলিংয়ে ভিতরে বাতাসে আপনার আইস হবে, তো চতুর্দিক দিয়ে কোনো আইস হবে না, একটা খাবারের সাথে একটা খাবার লাগে না, সেক্ষেত্রে এটাকে বলা হয় নন ফ্রস্টের। আপনার সব কিছু হলো অরিজিনাল। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা
করব। তারপর আরেকটা দেখাচ্ছি স্যামসাংয়ের, দেখেন 16 শিফটের একটা মাল, এটাও নন ফ্রস্টের। এটা হচ্ছে ডিপটা অনেকটা বড়, যাদের বা দোকানে বা রেস্টুরেন্টে সেক্ষেত্রে যাদের লাগে ছোটোখাটো ফ্যামিলি সেই ক্ষেত্রে। আর নিচেরটা হচ্ছে নর্মাল। এই ফ্রিজটার মধ্যে খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 10,500 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়। তারপরে দেখাচ্ছি কারো যদি বড় ডিপ লাগে, 350 লিটারের ডিপ, এটা তো আপনার ডাইও কোম্পানির বিশাল একটা ডিপ, যাদের দোকানে বা রেস্টুরেন্টে সেই ক্ষেত্রে নেবেন। আপনার হলো 365 লিটার, মানে 350 লিটার প্লাস। দেখেন বিশাল, যাদের বড় লাগে সেই ক্ষেত্রে এখন বিশাল একটা ফ্রিজ। দেখেন বিশাল আপনার গ্লাস সিস্টেম, এটা আপনার গ্লাস সিস্টেম। দেখেন বিশাল, মানে জাহাজের একটা ফ্রিজ আপনি ধরতে পারেন বিশাল, 350 প্লাস, মানে 365 লিটারের একটা ফ্রিজ। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামে, মাত্র 16,000 টাকায়। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করা আমরা করব। তারপর আপনার আরেকটা দেখাইতেছি ওয়াইলপুল। এটা হচ্ছে ওয়াইলপুল 10 শিফটি, যাদের ছোটো ফ্যামিলি ব্যাচেলার সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন ফ্রেশের ভিতরে। এটা হচ্ছে আপনার ডিপ সাইড, ডিপটা মোটামুটি অনেকটা বড়, আপনার 25-30 কেজি গোস্ত রাখতে পারবেন, প্লাসই হবে। এটা হচ্ছে নর্মাল। এই ফ্রিজটার মধ্যে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। তারপর এখন দেখাই আরেকটা হইলো ইকো প্লাস। এটা হচ্ছে ইকো প্লাস 17 শিফটের একটা মাল। দেখেন বিশাল সাইড, 17 শিফটের একটা মাল, নিচে ডয়ার উপরে ডিপ, আপনার উপরে নর্মাল। নর্মালটা অনেকটা বড়, এটা হচ্ছে ডিপ। তো এই বিশাল একটা ফ্রিজ আমার কাছে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেতটা করার আমরা করব। পরে দেখা যায় একটা এলজির, নিচে ডিপ উপরে নর্মাল, এলজির 14 শিফটি। এটা হচ্ছে নর্মাল, আর এটা হচ্ছে ডিপ, 3 ডয়ার। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। তারপর একটা দেখাচ্ছি আপনার জাহাজের একটা ফ্রিজ, বাইরের কোম্পানি। এটা হলো নন ফ্রস্টের, আপনার 12 শিফটি। এটা হচ্ছে ডিপটা অনেকটা বড়, আর নিচেরটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, আপনার অরিজিনাল সব কিছু। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। তারপর একটা দেখাচ্ছি আপনার তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ। তোশিবা জাপানের একটা মাল, এটা হলো 12 শিফটি নন ফ্রস্টের, মানে অরিজিনাল সব কিছু, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। এটা হচ্ছে আপনার ডিপ, যাদের মানে ব্যাচেলার বা 2-3 জন তাদের জন্য পারফেক্টলি। আর নিচেরটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আমার কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। পড়ার দেখা দেখা যাচ্ছে ডিপ, যাদের 170 লিটার ডিপ লাগে সেক্ষেত্রে এটা হলো কেলন কোম্পানির, একদম ফ্রেশ নতুনের মতন, 170 লিটার। দেখেন ভিতরেও দেখাই, এটা হচ্ছে ভিতরের সাইড, এটা হচ্ছে ভিতরে 170 লিটারের ডিপ। মানে ডিপটা আপনি আপনার ফ্রেশ অরিজিনাল সব কিছু। দেখেন কালারটাও আপনি দেখতে পারেন। তো খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। বিশাল একটা ডিপ ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। পরে আপনার আরেকটা দেখাচ্ছি ডাইও কোম্পানির নন ফ্রস্টের 13 শিফটের একটা মাল, উপরে ডিপ। এটা হচ্ছে ডিপটা অন্য অনেকটা বড়, এটা হচ্ছে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। পর আরেকটা দেখাচ্ছি স্যামসাংয়ের, এটা হলো স্যামসাংয়ের, দেখেন কালারটাও, উপরে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল। এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়।
খুব সীমিত। যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে আমার কাছে ফোন দিবেন। পরে আপনার আরেকটা দেখতেছি কিলনের, নিচে ডিপ উপরে নর্মাল, একদম ফ্রেশ নতুনের ভিতর। এটা হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ, একদম ফ্রেশ। তো এই ফ্রিজটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন, দেখেন একদম নতুনের মতনই। তো এই ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকা। তো যারা আমাদের ফ্রিজগুলো কিনবেন আমাদের আসার ঠিকানা, তবে সেক্ষেত্রে আমরা বলি আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। আসলে ভিডিওতে এত মাল দেওয়া সম্ভব হয় না বললে আমরা দিতে পারি না। আমাদের স্টকে প্রচণ্ড মাল আছে। তো আমাদের যারা এই ফ্রিজগুলো কিনবেন আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরা দিয়ে হিন্দুপাড়া পানির পাম্প 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো আমাদের মেন এটা হলো খিলগাঁওয়ের ভিতরে পড়ছে, আর আমাদের মেন শোরুমটা পড়ছে মেরা দিয়ে হিন্দুপাড়া পানির পাম্প। তো দুইটা নাম্বারই থাকলে ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিলেই আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।